হ্যালো ভিউয়ার্স, আজ আরও একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে আসলাম। বিস্তারিত আলাপ করব পুরো ভিডিওর মাঝে। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। পাশে থাকা আইকন বাটনটি চেপে দিন যেন আমাদের দেওয়া প্রতিটি ভিডিও আপনি সর্বপ্রথম দেখতে পান। আজ আলাপ করব আপনাদের মাঝে একটি বাসক সিরাপ নিয়ে। এটি কেন খাবেন, কিসের জন্য খাবেন, বিস্তারিত আলাপ থাকবে পুরো ভিডিওতে। এটি হলো বাসক ইউনানি মেডিসিন। এটি হলো যে সকল মানুষের এবং বাচ্চাদের বুকে জমট বাঁধা কফ, কাশ এবং অ্যাজমার সমস্যা, তাদের জন্য খুবই কার্যকরী। এটি কতটুক বয়স থেকে কতটুক বাচ্চাদের জন্য কতটুক খাবে তা আলাপ করব। এটি শুকনো কাশির উপশম করে, জমট বাঁধা ঘন কফ তরল করে, গলার স্বর ভাঙ্গা নিরাময় করে, ধূমপানজনিত কাশিতে কার্যকরী। সেবন মাত্রা ও ডোজ নিয়ে কথা বলবো। সেবন মাত্রা, ডোজ কতটুকু তা বিস্তারিত আলাপ করবো আপনাদের সাথে। যাদের বয়স 12 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে 1 থেকে 2 চামচ প্রতি দিন 3 বার, 3 চামচ। প্রাপ্তবয়স্কদের জন্য 3 চামচ 15 মিলি দিনে 3 বার, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। বিস্তারিত তথ্যের জন্য ভিতরে নির্দেশিকা দেখুন। ওষুধ ক্রয় করার সময় ওষুধের ডেট আছে কিনা তা অবশ্যই দেখতে হবে আপনাকে। আর ওষুধটি খাওয়ার আগে অবশ্যই ভালোভাবে এই ওষুধটি ঝাঁকিয়ে নিতে পারেন। আর এই ক্ষেত্রে যদি কাশ আপনার না কমে থাকে, তাহলে আরও অন্য মেডিসিন খেতে হবে, যা আপনি বিস্তারিত কমেন্টসের মাধ্যমে জানতে পারবেন। আসসালামু আলাইকুম।